কইয়া দিমু দেখা লাইছি, কইয়া দিমু দেখা লাইছে, কইয়া দিমু। বাংলা খাবি না? দাঁড়া, আরে বললাম তো আস্তে ঘুরাতে। আমাকে বলদ বানানো। দাঁড়া দেখাচ্ছি মজা, পালিয়ে যাওয়া। শ্যাম বাবু ভাই কোথায়? ওই দেখ হালকা হতে গেছে। আমার পেট পুরো খালি, এবার খেয়ে পুরো পেট ভরে ফেলবো। চল চল চল। আরে বাবু ভাই কত সময় লাগে তোর? তুই কি ভাবলি কাজ না করে পালিয়ে যাবি? আরো জোরে দৌড়া বাবু ভাই। শ্যাম। হারামি গুলো কোথায় গেল রে? চম্পা সামনের দিকে গেছে, বেরিয়ে পড় তাড়াতাড়ি। শ্যাম বেরো বেরো, এই বাবু ভাইকে দুজন মিলে টেনে বের কর।